গোধূলির রক্তিম আভায় যমুনার জল টলমল করে। বাঁশির সুরে বাতাসে ছড়িয়ে আছে মায়া, কিন্তু রাধার চোখে জমে ওঠে অশ্রুর মুক্তোর দানা। অনতি দূরে সখীরা খিলখিল করে হাসে, খুশিতে গুনগুন করে গান গায় তারা। এদিকে কৃষ্ণ তাদের দিকে তাকিয়ে মুচকি হাসে, তার মুখে প্রশংসার বন্যা। কিন্তু রাধার বুকের ভেতর যন্ত্রণার ছায়া পড়ে অবিরাম। প্রশংসার শব্দগুলো যেন শিকল হয়ে ঘিরে ধরে তাকে। কেন কৃষ্ণ কেবল ওদের প্রশংসা করে? ওদের কপালের চন্দনের রং, ওদের কেশরাশির ঘ্রাণ সব নাকি সুন্দর, মধুময়। আর রাধার? কৃষ্ণ শুধু তাকিয়ে থাকে রাধার দিকে নিঃশব্দে নীরবে। কি দেখে অমন করে কৃষ্ণ রাধার দিকে চেয়ে? রাধা ভাবে, আমি তো তার ঠোঁটে উচ্চারিত প্রথম নাম, আমি তো তার বনবিথির নীল ছায়া। তবে আজ কেন আমি একলা, দূরে, সবার আড়ালে? তবে কি কৃষ্ণের চোখে আমার জন্য মায়া নেই? ওই আকাশের পাখিরা যায় ফিরে গৃহকোণে। যমুনার জলে রূপলি ঢেউ ফিসফিস করে কথা বলে। রাধার অভিমান নীরব ধূপের মতো বাতাসে ছড়ায়। কৃষ্ণের নীরবতা যেন শূন্য আকাশের আলো ছায়া মায়াময়। কৃষ্ণ বোঝে, তবু মুখে আনে না কোনো শব্দ। সে জানে রাধার প্রেম অদৃশ্য সাপের মতো জড়িয়ে আছে তাকে। কিন্তু রাধা যে মানুষ, তার বুকেও আছে দাহ্য। প্রশংসাহীন ভালোবাসা নারীর মনে দুঃখ জাগায়। হঠাৎ হাওয়ায় কদমের গন্ধ ভেসে আসে। রাধা চোখ মুছে এগিয়ে এসে বলে, কৃষ্ণ, কৃষ্ণ, তোমার গোপন বাঁশির সুরে আমি যে বাঁচি মধুর নীল আচ্ছাদনে। কিন্তু আমার নাম কেন ঢেকে রাখো অন্তরে? কেন উচ্ছ্বসিত হতে দাও না তোমার মুখে? আমারও তো হৃদয় আছে, আমারও তো হৃদয় চায়। শুধু একবার, একবার উচ্চারিত হোক আমার নাম তোমার ওই সদা হাস্য ললিত ঠোঁটে। সকলের সামনে, আড়ালে নয়। ওরাও শুনুক, ওরাও বুঝুক, আমি তোমার মনের রানী। কৃষ্ণ নীরব। বাঁশিতে বাতাস থমকে যায়, যেন উত্তর হারিয়ে ফেলে দিক নির্দেশহীন স্রোত। রাধার চোখে জল চিকচিক করে ওঠে। হাজার পদ্মের মাঝে সে যেন বড় একা। তবু ভালোবাসা অদ্ভুত। অভিমানের ভেতরেও কৃষ্ণের নাম জপে যায় রাধা। বুকে জমে থাকা নদীর ঢেউ ভেঙে মিশে যায় আকাশে। কৃষ্ণ অন্তরে অনুভব করে, হয়তো একদিন রাধা বুঝবে, রাধা ছাড়া কৃষ্ণ অস্তিত্ববিহীন। সকলের সামনে রাধার প্রতি প্রেম প্রকাশ করার নয়, এ যে অনন্তকালের স্রোতে নিমজ্জিত অফুরান ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা। তাই তো কৃষ্ণ অন্য কারো সামনে কোনোদিন রাধাকে বলতে পারে না। শুধু রাধার চোখের দিকে তাকিয়েই বুঝিয়ে দেয় সে কতখানি রাধাকে ভালোবাসে। এবার কৃষ্ণ মাটিতে বসে রাধার পায়ের কাছে কদম ফুল রেখে বলে, রাধা, তুমি যদি অভিমান করো তাহলে আমি কার প্রশংসা করব?
ওদের গান, হাসি, রূপ সবই তো খেলা, ছলনা। কিন্তু তোমার দিকে তাকালেই আমি নীরব হয়ে যাই। তোমার সৌন্দর্য আমার আমার শব্দ কেড়ে নেয় রাধা। রাধা ধীরে ধীরে মুখ তোলে। এক চোখে জলের ধারা, অন্য চোখে লাজুক হাসি ফুটে ওঠে তার। সে বলে, তুমি যদি বলতেই না পারো তবে কি করে ওদের প্রশংসা ওদের সামনে করো? কৃষ্ণ মৃদু হেসে বলে, কারণ তোমাকে বলা মানে আমার হৃদয়ের গোপনতাকে ভেঙে ফেলা। তুমি আমার আত্মা রাধা। আত্মাকে তো প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। রাধার মন এবার তৃপ্তিতে ভরে যায়। কদম ফুলের ঘ্রাণে অচেনা শান্তি নেমে আসে। কৃষ্ণ তার হাতে হাত রাখে পরম যত্নে। ছুঁয়ে থাকে মন যেন ছায়ার মতো। রাধা, অভিমান করো, তবু আমার থেকে তুমি দূরে সরে যেও না। তুমি অভিমান করলে আমার বাঁশি বাজে না রাধা। রাধা চোখ বুজে ফেলে। তার চোখের জলের বিন্দু বিন্দু ফোঁটা কৃষ্ণের হৃদয় স্পর্শ করে। মানভঞ্জনের নীরব স্পর্শে নদীর ঢেউ থেমে যায়। গোধূলির আকাশে উঠে আসে একটি প্রথম তারা। রাধার হাসি মাখা মুখখানি কৃষ্ণের চোখের তারায় প্রতিফলিত হয়। দুজনে অনুভব করে দুজনের অটুট বন্ধন। মান অভিমান যেন ধুয়ে মুছে যায় ওই যমুনার জলে। কৃষ্ণের বাঁশি সুর খুঁজে পায়। মিলনের সুরে বেজে ওঠে একটাই নাম। আকাশে বাতাসে প্রতিধ্বনিত হতে থাকে, রাধা, রাধা, রাধা।